আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব সরাসরি ডায়াগনোসিস অর্থাৎ স্ক্যানারের মাধ্যমে লাঞ্চ স্ক্যানারের মাধ্যমে কিভাবে গাড়ির প্রবলেম ফাইন্ড আউট করা হয় এবং তা সলভ কিভাবে করতে হয় তার বিস্তারিত আলোচনা করব আজকে। তো দেখুন, অলরেডি ড্যাশবোর্ডে মালফাংশন ল্যাম্প জ্বলে আছে, অর্থাৎ চেক লাইট জ্বলে আছে। তার মানে এখান থেকে আমাকে বুঝতে হবে এটা কোনো ইলেকট্রিক্যাল ফল্ট। যে কোনো সেন্সর বা যে কোনো তার ছোটা বা খোলা বা যাই কিছু হোক, এটা ইলেকট্রিক্যাল ফল্ট, এইটা আগে ফাইন্ড আউট করতে হবে। তো আমি এখন বুঝতে পারলাম যেহেতু মালফাংশন ল্যাম্পটা অন হয়ে আছে, তার মানে এটা ইলেকট্রিক্যাল ফল্ট। তো আমি এখন স্ক্যানারটা লাগাবো। ডায়াগনোসিস যে লিঙ্কটা আছে বা কানেক্টর আছে সেখানে লাগাই দিলাম। আমি স্ক্যানারটা অন করেছি এবং ম্যানুয়াল স্ক্যানিং সিস্টেম স্ক্যানিং আমি অন করে দিয়েছি এবং স্ক্যানিং হচ্ছে। অলরেডি আমি একটা এমপিআই জিডিআই বা ডিজেল থেকে একটা ট্রাবল কোড পেয়ে গেছি। তো আরও কোনো ট্রাবল কোড আছে কি না এই জন্য আমি অপেক্ষা করছি। অর্থাৎ স্ক্যানারের মাধ্যমে আমি এখন আমার গাড়িটি স্ক্যানিং করছি। এটা একটা মিৎসুবিশি ল্যান্সার CS1 গাড়ি, মূলত হচ্ছে ল্যান্সার গাড়ি, তো মিৎসুবিশি ল্যান্সার গাড়ি এটা। তো আমি স্ক্যানিং করছি, স্ক্যানিং হচ্ছে। তো এই সময়ের মধ্যে আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই যে প্রথমেই আপনাদেরকে বুঝতে হবে যে আপনার গাড়ির মেকানিক্যাল ফল্ট নাকি ইলেকট্রিক্যাল ফল্ট। যদি ইলেকট্রিক্যাল ফল্ট হয় তাহলে অবশ্যই আপনার গাড়িটি চেক লাইট অন করে দিবে। তো চেক লাইট অন করলে আপনাকে বুঝতে হবে ইলেকট্রিক্যাল ফল্ট, এবং চেক লাইট অন ছাড়া যদি আপনার গাড়িটা কোনো নকিং বা কোনো কিছু প্রবলেম দেখায় তাহলে আপনি ড্যাশবোর্ডে আর দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনার এক্সপেরিমেন্ট সবটাই ব্যবহার করতে হবে। তো ইলেকট্রিক্যাল ফল্ট হওয়ার কারণে আমি যেহেতু বুঝতে পেরেছি এই জন্য স্ক্যানারটা লাগিয়েছি এবং স্ক্যানিংয়ের মাধ্যমে আমি কাজটা অতি দ্রুত এবং সহজে বুঝতে পারবো আমি আশা করছি। আমার এই ইঞ্জিনের সমস্যা হচ্ছে ইঞ্জিন নক করে, অর্থাৎ একটি সিলিন্ডার মিস করছে, একটি সিলিন্ডার কাজ করছে না, এটা আমি দেখতে পেলাম। এই ক্ষেত্রে অনেক সময় আমরা প্রথমেই সিদ্ধান্ত নিয়েছিলাম এটা হয়তো প্লাগ সমস্যা থাকতে পারে। আসলে অনেক কাজে করা হয়েছে এটার। তো শেষ পর্যন্ত আমি যখন গাড়িটা পেলাম তখন আমি দেখেই মনে হলো যে এটা আসলে ইলেকট্রিক্যাল ফল্ট। আর ইলেকট্রিক্যাল ফল্ট কিন্তু আসলে খুঁজে খুঁজে ধরা খুব কঠিন। এই জন্য আমি প্রথমে স্ক্যানারটা নিয়েছি এবং স্ক্যানারের মাধ্যমে স্ক্যানিং করার চেষ্টা করছি। তো আপনারাও চেষ্টা করবেন স্ক্যানিংয়ের মাধ্যমে কাজ করার জন্য। তারপরও যারা খুব ভালো এক্সপার্ট, বিভিন্ন গাড়ির কাজ করে এবং অনেক বেশি কাজ করে, তারা স্ক্যানার ছাড়াও প্রবলেমগুলি ফাইন্ড আউট করতে পারবেন। তবে সবচেয়ে সহজ এবং নিরাপদ স্ক্যানিং করাটাই বেটার। অতি অল্প সময়ে আপনি আপনার গাড়ির প্রবলেমটা ফাইন্ড আউট করতে পারেন। তো আমার অলরেডি স্ক্যানিং প্রায় শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন উপরে রেড লাইটটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো স্ক্যানিং শেষ হলে আমি পরবর্তী স্টেপগুলোতে চলে যাব। আমি গাড়িটা পেয়েছি আমাদের সিনিয়র প্লাস আরও এক্সপিরিয়েন্স সম্পন্ন ব্যক্তি যারা, তারা এটা কাজ করেছে গত 2 দিন ধরে। পরে আমার কাছে এসেছে গাড়িটা হচ্ছে আজকে প্রায় 1 ঘন্টা আগে। তো আমি আমার যতটুকু ধারণা হয়েছে যে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ফল্ট, যার কারণে আমি স্ক্যানারটা স্ক্যানিং করছি স্ক্যানারের সাহায্যে। অলরেডি হয়ে গেছে। আমার একটা ট্রাবল কোড আছে 41 ইনজেক্টর, অর্থাৎ আমার যে কোনো ইনজেক্টর কাজ করছে না, এটা আমি একটা ফাইন্ড আউট করতে পারলাম। তো কোন ইনজেক্টরটা কাজ করছে না এটা দেখার জন্য আমাকে একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। স্ক্যানিংয়ের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমার এই সিলিন্ডার ইনজেক্টর কাজ করছে না। তো আপনারা একটু দেখতে পাবেন যে স্ক্যানিং অলরেডি আমি অপারেট করছি। তো একটু সময় নিচ্ছে। তারপর ইন্টার প্রেস করার সাথে সাথে আপনাকে স্ক্যানিংয়ের মেইন কোড দেখাবে। বিশেষ হয় দেখুন স্ক্যানারটা কাজ করছে।
পুরো ইনটেক ম্যানিফোল্ড খুলে রাখলাম আমি। ইনজেক্টর ওয়্যারিং এর সমস্যা। এভাবে যখন কাজ হয়ে যাবে তখন আপনারা স্ক্যানিং এর একটা কোড দেখতে পাবেন। কি লেখছে দেখুন অলরেডি চলে আসছে আইডি E283, এই আইডিটা চলে আসছে। তো এবার আপনাকে হচ্ছে ডাটায় যেতে হবে যে ইনজেক্টর কাজ করছে কিনা, এটা আপনাকে ডাটা চার্জ করতে হবে কোন ইনজেক্টর কাজ করছে বা কোনটা কাজ করছে না। তো ডাটায় গেলে আপনি আপনার কোন ইনজেক্টর কাজ করছে না বা করছে এটা আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন। এবার আমি ইনজেক্টরে সিলেক্ট করে আমি ইনজেক্টর কি পরিমাণ ফুয়েল স্প্রে করছে সেই ডাটাটা আমি দেখব। ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। তো দেখুন ইনজেক্টর অ্যাক্সেলেটর দিলে অবশ্যই ইনজেক্টর ফুয়েল স্প্রে করছে, কিন্তু প্রয়োজনের তুলনায় কম, আর একটু বেশি স্প্রে করার কথা। তো যাই হোক, সকল কম্বাইন এটা স্প্রে কত করছে সেটা আর কি দেখার চেষ্টা করছে। তো আমি এখন দেখব হচ্ছে কোন ইনজেক্টরটা কাজ করছে না, অর্থাৎ যে ডাটাটা আমি পেলাম যে ট্রাভেল কোড ডিটিসি আসছে, তো কোন ইনজেক্টরটা কাজ করছে না সেটা আমি এখন দেখব। ইনজেক্টর হলো সবগুলো দেখালাম। যেহেতু এটা অ্যাক্টিভ কোড আমি জানি, তারপরও চেষ্টা করলাম যে এই ডিটিসি ইরেজ করা যায় কিনা, অর্থাৎ ডায়াগনোসিস ট্রাবল কোড এটা মুছে ফেলা যায় কিনা, কিন্তু আসলে মুছে না, এটা অ্যাক্টিভ কোড। তো আমি এখন অ্যাকচুয়ালটা টেস্ট করব। এখনই হচ্ছে মেইন টেস্ট যে কোন ইনজেক্টরটা কাজ করছে না, এটা হচ্ছে এখন আমি বুঝতে পারবো। যেমন 1 নম্বর ইনজেক্টর আমি ক্লিক করে এটা ইয়েস করলাম, অ্যাক্টিভেট করলাম এবং পারফর্ম করলাম সে ভালো কাজ করে কিনা। পারফর্মে ক্লিক করার পরে আমার ইঞ্জিন কিন্তু নক করছে অনেক বেশি, ইঞ্জিন নকিং বেশি, তার মানে এই সিলিন্ডারটা কাজ করছে। পরে আমি 3 নম্বর ইনজেক্টর ক্লিক করলাম, এটা পারফর্ম করব। এটা পারফর্ম করার পরে দেখতে পাচ্ছি যে আমার ইঞ্জিন কোনো নক করছে না, অর্থাৎ ইঞ্জিন আগের মতো চলছে। তার মানে বুঝতে হবে এই ইনজেক্টরটা আমার কাজ করছে না। যদি কাজ করতো, অর্থাৎ আমি যখন অ্যাক্সেশন দিচ্ছি ম্যাগনেটিক, যখন এটা ডিঅ্যাক্টিভ করছি তখন ইঞ্জিন আগের মতো চলছে, তার মানে এই সিলিন্ডারটা মূলত ফুয়েল স্প্রে করছে না। তো পরের আমি যেহেতু ইঞ্জিন ক্লিক করলাম, আমার ইঞ্জিন কিন্তু এখন আমার নক করছে। একে দিয়েছেন সবটি। তো এবার 3 নম্বর দিছি, এখন 2 নম্বর দিছি, সর্বশেষ 4 নম্বর সিলিন্ডার ইনজেক্টর ক্লিক করলাম, এটাও ইঞ্জিন নক করছে, তার মানে কাজ করতেছে। এটা কাজ করে, তার মানে বুঝতে হবে ইনজেক্টর এটা বন্ধ আছে, বুঝছি কাজ করে, যে আমার ঠিক আছে কমপ্লিটেড। 3 নম্বর, কারণ যেটা আমি আবার 3 নম্বর ইনজেক্টরে যাব, দেখি এটা কি দেখায়, সর্বশেষ কি দেখায়। কোনো কিছু করতেছে ইঞ্জিন নক, দেখুন এখানে কিন্তু কমপ্লিট দেখাচ্ছে না, একটাই শুধু দেখালো, কিন্তু এটা চেঞ্জ না, এটা ইলেকট্রিক্যাল পয়েন্ট করতে হবে, ইলেকট্রিক্যাল কানেক্টরের সমস্যা আছে, অথবা আপনার ইনজেক্টর খারাপ হতে পারে, ইনজেক্টর খারাপ হতে পারে, অথবা ইসিউ থেকে তথ্য চলে যাচ্ছে, অর্থাৎ পুরো লাইনের মধ্যে মানে এখন প্রবলেম আমরা ফাইন্ড আউট করলাম হচ্ছে ইনজেক্টর। এখন আমি সরাসরি চলে যাব 3 নম্বর ইনজেক্টরে। 3 নম্বর ইনজেক্টরে গিয়ে দেখি আমি ইনজেক্টরের কানেক্টর ইলেকট্রিক্যাল ওয়্যারিংটা ছুটে আছে, ছিঁড়ে গেছে। তো ওই ক্ষেত্রে আমি ক্লিপটা খুললাম, ক্লিপটা বাইরে এনে আগের যে ওয়্যারিংটা আছে সেটা আমি ছাড়ালাম, ছাড়িয়ে নতুন করে আবার ওয়্যারিং করে, অর্থাৎ রিকানেক্ট করে আবার হার্নেসটা ঠিক করে আবার লাগিয়ে দিলাম। এখন দেখা যাচ্ছে চেক বাতি আর নেই, ইঞ্জিনের নকিংও নেই এবং ইঞ্জিন পারফরমেন্স ভালো আছে, অর্থাৎ ইঞ্জিন আগের মতো নকিং নেই, ইঞ্জিন 100% ওকে। তো এইভাবে আসলে ডায়াগনোসিস করতে হয়। ডায়াগনোসিসটা আসলে সম্পূর্ণটাই আপনার মনের চিন্তা চেতনার উপর। আপনি যদি ভালো টেকনিশিয়ান, ভালো পারফর্মার হয়ে থাকেন, তাহলে আপনি অতি সহজেই বড় কোনো রোগ, বড় কোনো প্রবলেম আপনি ফাইন্ড আউট করতে পারবেন।
অবশ্যই এক্ষেত্রে এক্সপেরিমেন্টের একটা বিষয় আছে। আপনি যত কাজ করবেন, যত প্রবলেম দেখবেন, তত বেশি আপনার জানা হবে এবং তত বেশি আপনি প্রবলেম সলভ করতে পারবেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে খুব ধৈর্যের সহিত কাজ করতে হবে, তাহলে হয়তো বা আপনি আস্তে আস্তে অনেক ভালো টেকনিশিয়ান হয়ে উঠতে পারবেন এবং ভালো প্রবলেম সলভ করতে পারবেন এবং প্রবলেম সলভ করতে অনেক সহজ হবে। তো এই ছিল আজকের আয়োজন, পরবর্তীতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।